একলা তুমি খেলো না, আরে আমি এলাম আজ তোমার বাড়ি, বাইরে এসো তাড়াতাড়ি। আমি এলাম তোমার বাড়ি, বাইরে তো তাড়াতাড়ি। ওগো আমি এলাম তোমার বাড়ি, বাইরে এসো তাড়াতাড়ি। আমি এলাম তোমার বাড়ি, বাইরে এসো তাড়াতাড়ি। কেন তুমি করছো দেরি, কেন তুমি করছো দেরি, ধৈর্য আমার ঘরে না জামাই বাবু। আমি এই কলার বাগানে ঘোরাঘুরি করি, আর আমার বাড়ির দরজায় গিয়ে জামাইবাবু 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 বলে ডাক। আমি এই কলার বাগানে, দেখুন কলা গাছ আছে আর আমার কলার বাগানও আছে। বাহ। এই কলার বাগানে ঘোরাঘুরি করছি, আর এমন সময় জামাইবাবু বলে ডাকে, আমায় ফেলাই বিপাকে। ওগো জামাই বাবু বলে ডাকে, আমায় ফেলাই বিপাকে। বয়স হলে আরে ভালো আমি দেখি না চোখে, ভালো আমি দেখি না চোখে, এই ওই আবার কোনে না। বাবা জামাই বাবু আমাকে চিনতে পারছে না। না গো, আসলে সেই ছোট তো দেখেছো তো, আমি তোমার ছোট্ট শালী। ওগো আমি তোমার ছোট্ট শালী, একবার দেখো তুমি আজ নয়ন মেলি। আমি তোমার ছোট্ট শালী, দেখো একবার নয়ন মেলি। আর আমি তোমার ছোট্ট শালী, দেখো তুমি নয়ন মেলি। আমি তোমার ছোট্ট শালী, দেখো একবার নয়ন মেলি। আর কেন করছো তুমি ঝামানি, আমার ভালো লাগে না। মনে বলছে, মনে পড়েছে, আমি তো সেই শ্বশুর বাড়ি একবারই গিয়েছিলাম। বাহ। তা আমার বীজ ধান বেরোনোর পাটার মতন আমার বীজ ভরতে, আমার ওই শালি জাম্বু, তোমার জামাইবাবু হয়তো না জাম্বু, আমার পিঠে খালি তেল নিয়ে দে দেখি ভাই। বাবু পায়ের গুরুলিতে সর্ষের তেল বুলিয়ে নিয়ে আমার ধান বেরোনো পাটার মতন আমার বীজ, ওই গোড়ালিতে তেল নিয়ে চুলিয়ে ধরিয়ে সরম করে সেই সরসর করে খেলা করে না, আমার পিঠে সরম সরম করে যেত। তা সেই ছোট শালিটা, সেই ছোট শালি, হ্যাঁ। আরে সেদিনের সেই ছোট শালি হয়েছে বেশি টপকালি। সেদিনের যোগ্য শালী হয়েছে দেখো তবকালী। কিন্তু চোখে জল ফেলাই খালি, আমি বুঝতে পারছি না, চোখে জল ফেলাই খালি কোন কারণে বুঝিলা। জামাই বাবু আজকে এসেছি তোমার কাছে বড় অসুবিধায় পড়ে। অসুবিধা এত কান্না কাটে কি শোনো জামাই বাবু, তোমার কাছে যাই, আমি বড় অসুবিধায় এসেছি আজকে তোমার দরজায়। যাহা চাইবো তাহাই দেবে, সত্য করো তুমি। ওগো আমি তোমার ছোট শালিকা, এসেছি গো আমি। ওরে বিপদে পড়ে যখন এসেছে, কি বিপদ হলো, যে কারণে সর্বহারা হয়ে আমার কাছে আসতে হলো। তোমার নাম জানো তো? তো
মশাই মানে আমার শাশুড়ি মায়ের নামলা ফসল তো খুব নামলা তা ওই আমার অর্ধাঙ্গিনী স্বর্ণকা আমার মনে পড়ছে আমার নামটা হয় কনকা তোমার মনে নাই আগে ষোলো সময় আগে জামাই বাবু আমি তোমায় বলে যাই ওলো কলো ওলো কলো সুন্দরী কমে কানলে তোমার হেথায় আসা হলো গোপনে বিপদ তোমাদের সঙ্গে সাথে আসিয়া দাঁড়ালো তবে শোনো শোনো জামাই বাবু আমি তোমার কাছে যাই আজ বড় বিপদে এসেছি আমি আজ তোমার জানা নাই সাপের উপদ্র হচ্ছে বাড়িতে বলে কাদা নাই আরে তোমার ওই লড়ি গাছটাই আমাকে দেবে বোঝা নাই ওই লড়িটা নিতে এসেছি তাহার হেমতাল হয় না আমি বলে যাই আমায় বাবু আমায় করো দান ও সাপের খুব উপদ্রব আমার আদরের শালি এসেছে হ্যাঁ। এই বুড়ো বয়সে আমার তো আমিও তো সর্বশান্ত সর্বহারা হ্যাঁ আমার ছেলেরা সব চলে গিয়েছে আর বৃদ্ধ বয়সে একমাত্র ভরসা করে এই লাঠি বৃদ্ধ বয়সের ভরসাই লাঠি ওই লাঠিটা একবার দাও আমাকে আরে লাঠি তুই নিবি লাঠি দিলে তো আমি বলে যাবো রে কেননা আমার ছেলেরাও কেউ নাই তুমি তো আমি তোমার দিয়ে দেবো তবে আমার শালি যদি আমাকে এত ভালোবাসে মিষ্টি কত কত মিষ্টি নয়নের কোণে যা ইশারা দিচ্ছে ওই ইশারাতে ও জামাই বাবু গো আচ্ছা ও জামাই বাবু গো তুমি আমার কত আপন জামাই বাবু গো তুমি আমার কত আপন ও জামাই বাবু গো তুমি আমার কত আপন আরে অসাধ্য ও বই অসাধ্য সাধন করো ও তুমি অসাধ্য সাধন করো বলি তাই এখন ও জামাই বাবু গো তুমি আমার কত আপন ও জামাই বাবু গো তুমি আমার কত এই কলার বাগানে এমন ভাবে নাচ গান এমন ভাবে সুর করছে কত আপনজন বলে যাদের শালি আছে তারা জানে ওগো জামাই বাবুর কাছে গিয়ে শালি গলা জড়াইয়ে ধরলে জামাই বাবু কাছে এলে কালিরা জড়ায়ে ধরলে যেন সর্বজঙ্গে বিদ্যুৎ খেলে যেন সর্বজঙ্গে বিদ্যুৎ খেলে হয় বিদ্যুতের স্তম্ভ তোমাকে কত ভালোবাসি বলো দেখি। বাবারে বাবারে তোমাকে কত ভালোবাসি আমি তোমাকে এত ভালোবাসি কেমন কেন জানো চাপা ফুলের ডালে প্রজাপতি দলে আমিও তার মতো তুলব ভালোবাসার দরজা খুলব ভালোবাসার দরজা খুলব চাপা ফুলের জালে প্রজাপতি দোলে আমি তোমার মতো মুলব আমি তোমায় দুয়ার খুলব আমি তোমার দুয়ার খুলব আর তোমার কোলে আমি বসব তোমার বুকে মাথা রাখব তোমার কোলে আমি বসব তোমার মুখে কথা রাখব মুখে চুম্বন দেব গায়ে হাত বুলাইব কত ভালো তোমায় বাসব কত ভালো তোমায় বাসব শরীর মন যেন শীতল হলো আরে এই বৃদ্ধ বয়সে তুমি যদি আমার লাঠি হও তাহলে এর তাহলে লাঠি দিতে আমার কোনো আপত্তি নেই কথা ফোন বলো কত ভালো যদি আমার লাঠি হও আমি তার পড়ার ভয় নেই তাই না? তাহলে আমার এই লাঠি দিতে আপত্তি নেই আপনি তো এসেছি বলো আর কি বা চাইবে তুমি বলো মঠাই তুমি যা চাইবে তাহাই পাবে আমি বলবো তাই শোনো শোনো জামাই বাবু তুমি তো সব দিয়েছো আমাকে ওগো আর কি বাজাবার আছে বলি আজ তোমাকে কেবল লাঠি টুকুই বাকি আছে যাও আমার হাতে আমি নিয়ে যাবো লাঠিটাকে আজ তোমার সাথে অবশ্যই অবশ্যই তুমি যখন আমার লাঠি হয়ে যাবে
আমার হেমকালের লাঠিখানি অবশ্যই পাবে। শুধু এই লাঠি নয়, আমার যে মহাজ্ঞান সেটা তোমার নয়নের ইশারাতে আমার হারাইয়ে গেল। এই জীবনে সর্বহারা বুঝি এখন হলো। কোনো চিন্তা নাই তোমার, ওগো মহাজ্ঞান দিয়েছো আমাকে, লাঠিটাকে দাও। মহাজ্ঞান মন্ত্র দিয়েছো, লাঠিটাকে দাও। আমার মনের বাসনায় আজ তুমি হে পোড়াও। অবশ্যই এই কলার বাগানে দাঁড়িয়ে তোমাকে সাক্ষী রেখে লাঠি করলাম না। তোমার মনের বাসনায় অবশ্যই করো পূরণ। তুমি আমাকে লাঠি দান করলে। হ্যাঁ। দেখো দেখো চন্দ্রধর, আমি কে? কে? তোমার আগে আগে আমি সব নিয়েছি। কে? তোমার 6টা ছেলে, তোমার 14 দিন, সপ্ত সাগর, তোমার সব নিয়েছি। আজ তুমি কে দেখো আমাকে চিনে? এটি কে? আমি সেই মনসা। আছে বিজ্ঞানী। ওরে ওরে বিজ্ঞানী মানুষই দেবতা করে তাহার কৃপার পরে করে দেয় মহিমান ঘরে। আমি সত্য সদাগরে যে হাতে পূজা করেছি আমি ভোলা চন্দ্রধর, তুমি আমাকে অনেক অপমান অবজ্ঞা অবহেলা করেছো। তোমার এক এক করে আমি সব নিয়েছি। আজ তোমার মহাজ্ঞান মন্ত্র আমি ছিনিয়ে নিলাম। হেমকাল লাঠি তুমি আমাকে দিয়েছো। তুমি পূজা দেবে কি না বলো? ভোগিনী কাল নাগিনী আমার জীবনটাকে মরুময় করে দিয়েছিস তুই। দূর হয়ে যা পূজা নিবি। আরে পূজা নিবি, পূজা নিবি। পূজা তো নেবই। আমি তো দাদা না, না আমি তো দাদা না। না, দাদা এই জগতে কোনো ভগ্নী কি দাদাকে প্রণাম করে না দাদা ভগ্নীকে প্রণাম করে? দাদা ভোগী। আমি শুনি ওরে মনসা দেবী ভোলা পঞ্চাননে আমার পিতা হয়। দেবাদি দেবে পঞ্চাননের মানস পুত্র আমি যে সদাই। তুমি ভোলানাথের মানস কন্যা সম্পর্কে আমার ভগিনী। এসে শিশু যখন তুই কালো নাগিনী। তবে শোনো শোনো যোগ চন্দ্রধর, আমি তোমার কাছে যাই। আমি যদি ভগ্নী হই তাহলে আপনি না হয়। তুমি যদি একটা বেল পাতায় আমাকে তুমি দেবে, মর্ত ধামে আমার পূজা সকলে করিবে। তবে তোমার করতে বাধা কিবা বলো আমার স্থানে? তার জন্য এসেছি আজ তোমারও সামনে। দাও দাও পূজা দাও, ওগো দাদা তুমি দাদা বলে ডাকছি আজকে তোমায়। আজকে আমি দাও দাও বেল পাতা দাও আমার চরণে। ওগো পূজা দিয়ে মনোবাসনা পূর্ণ করো আপনার। একটু দাদা যেন পাষাণ হৃদয় দাদা ডাক শুনে আমার বলে যায়। এদিকে তো ঘটে মাঝে একই কি ধ্বনি হয়, যেন উলুধ্বনি সম্ভবধ্বনি। আবার ধূপ ধুনার গন্ধ ভেসে গেল। একই আমার বধূ মাতা গহনে মুছিলাম। তবে শোনো শোনো ওগো দাদা তোমার কাছে যাই। তোমার যা গিয়েছে সবে ফিরে পাবে বলি যে তোমায়। তোমার 6টি পুত্র 7টি যিনি 14 দিনই সব ঘুরে পাবে। তোমার রাজ রাজত্ব সব তোমায় দিয়ে দেওয়া হবে। ওরে সবই কিছু যখন ফিরে পাওয়া যাবে, সেই ঈশ্বরের ওই শরীর কি পাই? মনসা যখন দাদা বলে ডেকেছিস পূজার তুই কাঙালিনি। ওই দেখো আসছে তোমার, ওই দেখো আসছে তোমার ছোট্ট পুত্র বধূ। দিয়েছিল সর্বধামে জানাই আজকে বিধু। তোমার পুত্র বধূ আজ বেহুলাকে সঙ্গে নিয়ে আসছে। তোমার ঘরে আসছে আজকে পূজা দেবো বলেছে। আমার প্রাণের লক্ষিন্দর এই আরে বেহুলাই আসিল। শ্যাম সুন্দর মদন মোহন এরাও যে বাঁচিল। আর এদিকে কি দেখছি বড় আনন্দিত মনে পূজা করতে চাই রানী। বড় আনন্দিত পূজা করতে যাই রানী। যেন রাজভবনে পূজা করে মনসা জননী। পূজা করতে যাই রানী। নারী গণে তখন জানি
এইখানেতে সদাগর পূজাতে বসিল আরে পূজা পেলে মা মনসায় আনন্দিত হলো বড় জয় মা মনসা জয় বিশ্বহরি তোমার পূজায় আজ আমি মনে থেকে করি ওরে সবই কিছু পামে করে পূজা করব দান অবশ্যই তুষ্ট হবে মনসাই এখন এই বলিয়া চন্দ্রধর সেই 18টা ঘাটে ভোজে মনসারে মঙ্গল ঘরে নিল যে মাথাতে নাচিতে সদা করে অমনি আসিল অবশ্যই মা মনসারে পূজা করিবে ভালো নেতা দোকানির সাথে বসেছে পূজায় একান্ত মনে আগে পূজা মনসাই আর পূজা করে আর বলে আমরা কমলা পুজিব শত তবে গো মা কমলা পুজিব শত তবে গো মা আমরা কমলা পুজিব শত তবে গো মা কমলা পুজিব শত তবে গো মা আরে সদাগরে পূজা করে শত পুষ্প দিয়ে কমলা পুজিব শত তবে গো মা আরে জয় জয় বিশ্বহরি জয় মা মনসা কমলা পুজিব শত তবে গো মা আরে মত্ত ধামে পূজা করলে মিঠিলে গই আসা আমার কমলা পুজিব শত তবে গো মা আরে মত্ত ধামে যেই জন্ম রসা পূজা দেবে কমলা পুজিব শত তবে গো মা আরে নাগ নানি নিজের ভয় তাদের না রহিবে কমলা পুজিব শত তবে গো মা আরে জয় জয় বিশ্বহরি জয় মা মনসা কমলা পুজিব শত তবে গো মা আরে পূজাতে বসিল আমার চাঁদ সদা ঘরে তবে কমলা পুজিব শত তবে গো মা পূর্ণ করো মনস গান পূর্ণ করো পূজায় বসে যান সদাগর নিজের জাতি বিদ্যা রূপ মহত্ব যৌবনে পঞ্চভিমানকে পান করে দিয়ে পূজা করছে তবে শোনো দাদা তুমি যে বলেছো যে হাতে পুজেছি চ্যাং মুড়ি কানি যে হাতে পুজেছি শিব সুলো পানি সেই হাতে পুজিব না চ্যাং মুড়ি কানি দাদা তুমি আমাকে বাম হস্তে দাও দাদা। অবশ্যই। তুমি যদি বাম হস্তে দাও আমাকে যে মনসা বলে এই মট্টধামে আমার পুজো দেবে আর আমার পুজো দিলি বলে যদি কেউ বলে যে আস্ত্রী কশ্যমণি মা তা ভগ্নী মা সবিস্তাথা জলৎকারো মণির পত্নী মা মনসা দেবী নমস্কার নমজলদগারী বৈষ্ণবী আর নাগেশ্বরী শ্রীনাগ ভামিনী শৈবী মনসা সুন্দরী আস্তি গোস্বরী মাতা ভগ্নী বাসুবিস্তথা জলদগার মণি বগ্নী মনসা দেবী নমস্তে কি ও যে স্বর্গেতে দুন্দুবি বাজে হয় পুষ্প বরিশান স্বর্গে দুলি বোঝাই পুষ্পবরি সানা যেন মহাশূন্যে দেখা দিল আমার ভোলা বঞ্চান ভোলা পঞ্চাননা ও যে আমার হয় গো পিতা বড় খুশি হলো ও যে আমার হয় যে পিতা বড় খুশি হলো ও যে 33 কোটি দেবে দেবী সব আসিয়া দাঁড়ালো আসিয়া জানালা এই কলি যুগে মনসা পূজা প্রচার হইল হরি যুগে মনসা পূজার পূজার হইল আজ চান মনসার দ্বন্দ্ব গাথা হেথায় নিচে গেল আর এইখানে চান সদাগর সবই ঘুরে পেলো এইখানে চাঁদ সদাগর সবই ভুলে গেল আর চাল মনসার দ্বন্দ্ব কথা এটাই ঘুচে গেল এইখানে ভুলে গেলাম যদি ভক্তমন্ডলী একদিকে শালী জামাই পরে চাঁদ মনসা চাঁদ সদাগরের এই মহামিলন গানে কবি বিষ্ণু পাল বন্দে বিশ্বহরি গানে কবি বিষ্ণু পার বন্দে বিষ্ণু হরি
বদনে বলো হরি হরি মনে মনে কপটে করি মনে বলো হরি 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 নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম পরম ব্রহ্ম জীবেরই মূল হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল হরি ধর্ম। নাম পরম ব্রহ্ম জীবেরই মূল হরি ধর্ম কর্ম ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরি নাম হরি নাম বলো রে আর ছাড়লে মন ভবেরই আশা অজপা নামে করলে নেশা। ছাড়লে মনে ভবেরই আশা ও জগন্নাথে করলে হে ছাড়লে মন ভবেরই আশা অজপা নামে করলে নেশা। ছাড়লে মনে ভবেরই আশা ও জগন্নাথে করলে রাধে গোবিন্দ নামটি বদলে লয়ে রাধে গোবিন্দের নাম কি বদলে লইয়া রাধে গোবিন্দ নামটি বদলে লয়ে গোবিন্দের নাম কি বদলে লইয়া নয়নমণি সদায় ভাসুরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরি নাম হরি নাম বলো রে ও রাধে বল রাধে বল রাধে বল রাধে বল জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি রাধা কৃষ্ণ বলে গায় চৈতন্য চৈত বলার সুরূপ সনাতন কুমারী গান্ধারী কই মধুরকবাণী হরে বীর অবধূত গৌর অবধূত গোপাল অবধূত মাধবায় অবধূত শ্রী শ্রী রাধারানীর জয়। ও গ্রামবাসী কি জয়। ও গ্রামবাসী কি জয়। হরিবাসনের কমিটি কি জয়। বনাবন গুরু গোসাই কি জয়। শ্রী গৌর হরি হরি